What to do when computer on turn on? হার্ড ড্রাইভার ইউএসবি আনপ্লাগ করে নিতে হবে কম্পিউটারটি টার্ন অন করার আগে, কারণ এক্সটার্নাল স্টোরেজ ডিভাইসেস এই সমস্যার একটি কমন কারণ হিসেবে বিবেচনা করা হয়। পাওয়ার ঠিকমতো না পেলেও মাঝে মধ্যে কম্পিউটার চালু হয় না, তাই পাওয়ার স্ট্রিপস, ইউপিএস, এক্সটেনশন সকেট ইত্যাদি যখন ব্যবহার করা হয়ে থাকে তখন তা আনপ্লাগ করে আবার ডাইরেক্ট পাওয়ার সোর্সে প্লাগ করে নিতে হবে। পাওয়ার কোড চেক করে দেখে নিতে হবে যেন এটি কম্পিউটারের সাথে প্রপারলি কানেক্টেড থাকে। আনপ্লাগ করে দেন প্লাগ করে নিতে হবে। এরপর টার্ন অন করে নিতে হবে কম্পিউটারটি। মাদারবোর্ডে কোনো সমস্যা আছে কিনা তাও চেক করে দেখে নিতে হবে।